আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি চ্যালেঞ্জ করতেছি মাটন লেগ পিস আর সাদা ভাত চ্যালেঞ্জ। হ্যাঁ বাকিরা বুঝতে পারছি, নুরজাহান থেকে একটু কমাই দিই। আর নুরজাহান তার প্রিয় মাংস। আগে শুরু করে দিই। হ্যাঁ আচ্ছা, সবাই ভিডিওতে লাইক দিয়ে দেন, আর দেরি খাওয়া যাবে না, কারণ বাকিরা আবার এখন চিলি করবে, মাঝখানে দিতে হবে অল্প অল্প করে। ও বোম্বে মরিচ। ওকে চ্যালেঞ্জ শুরু করি। হ্যাঁ ওকে ওকে চ্যালেঞ্জ শুরু করতেছি। 1 2 3 স্টার্ট। সবাই লাইক দিয়ে দেন ভাই। হ্যাঁ আর গতকালকে নুরজাহান চিটিং করছে, পরে শেয়ার করছে। সরি সরি এটা আসলে ঠিক না, কারণ চ্যালেঞ্জ তো একবার রিয়েল চ্যালেঞ্জ হয়েছে। মাঝে মাঝে এরকম কম বেশি ও করে, আমিও করি। শুরু করে দিছো আবার। আল্লাহ বিসমিল্লাহ বারাতিল্লাহ। আর বাকির আবার চলে আসছে, দেখছেন? বোমা মজা বাকিরা রে। সাথে একটা বড় আলু নিয়েছিলাম, নতুন আলু। এবার চ্যালেঞ্জ করতে পারবো, বাগের বটল দিই। তুই করবো এটা। মাঝখানে ভাত বেশি দেওয়া হয়েছে। Good job. Hah. Okay.
দেবে না তুই আর কথা কইস না ভাই মাটন লেগ পিস আমার খাইতে পারে এমন কেউ আছে কিনা আমার সন্দেহ সেটা বড় আছে না যত বড় বড়ি তার সাথে আমি পারবো না ভাই ও পারবো ফার্স্ট টাইম খাইতে পারবে না তাড়াতাড়ি কিন্তু সে যদি বলে আমার সাথে আইসা বলে আস্ত কাশি খাইতে হবে আমি তো আস্ত কাশি খাইতে পারবো না ওইরকম বললাম আর কি আমার কাছে সব শাস্তি আজকে শাস্তি থেকে আপনারা একটা শিক্ষা পাবেন সেটা হচ্ছে যেমন আচ্ছা তেমন ফল আপনি কইছেন এক শাস্তি দুইবার দেওয়া হবে না এমন শাস্তি দিন এক শাস্তি দুইবার দেওয়া হচ্ছে এর মানে বুঝে গেছে যে কি শাস্তি ফাউলুকে লাভ নাই চিরতা এটা রে ভাই এটা এত খারাপ মানে খারাপ বলবো না এটা নাকি স্বাস্থ্যের জন্য ভালো কিন্তু এটা একজন মানুষ যদি আপনি এটা যদি মানে যেটা শাস্তির রুলস সেটা হচ্ছে আগে বলে দিয়ে তারপরে বলতেছি এটা কিন্তু এরকম বাঁকা করে মুখের মধ্যে একবার নিয়ে তারপর চাবাতে হবে তারপরে রস গিলতে হবে রস না গিললে তারপর দেখবেন কি করি রস না গেলে তুমি একটা ঘুষি রস পরে আমার যতক্ষণ পর্যন্ত মন না ভরবে ততক্ষণ আমি মাফ করে দিলাম মনে আছে ও ভাই ওনাকে মাফ করে দিয়েছে এইটাতে যেটাতে মাফ করছে ওটা অন্য আমি একটু মাফ করে দেবো না কিন্তু এটাতে কোনো মাফ নাই এই চিরতা খাওয়ার পরে যেরকম বললাম যে খারাপ শোন আগে আমি গেছি বাজারে গেছি ঘুরতে হ্যাঁ ওখানে গিয়ে দে অনেকে জানেন না যে গ্রামে থাকি আমরা সো গ্রামে বাজারে গেছি এখন কিন্তু আমি গ্রামেই থাকি পার্মানেন্টলি একবারে তো বাজারে যাওয়ার পরে আমি বিস্কুট খাইছি তারপরে আপনার একটা কোল্ড ড্রিঙ্কস খাইছি আর কি কি জানি খাইছি ভাই একটু তিতা কমে নাই এমন তিতা লাগে রে ভাই চকলেট খাইছি 5টা এমন তিতাও লাগে এ তিতা ভাই এই দুনিয়াতে আর মনে কিছু এর সামনে নাই রে ভাই আমি খাইতে পারি একটা শর্ত আছে দেখেন এটুকু ভাঙে দলে গই মোরাডু তো মোটাডু না আমি তোর মোটাডু বাদ দিয়ে দিলাম ঠিক আছে এই যে এটা অনেক মোটা এটা বাদ দিয়ে দিলাম এইটাই ইয়ে করে খাইতে হবে খালি ও কালকে আপনাদেরকে বলবে যারা ফলাফল কত মারাত্মক হইতে পারে আজকে এখনই বুঝবে কিন্তু এখন যেটা মানে নর্মালি যখন একটু হাত তুলতে যাবে একটু পানি খাবে তখন বুঝবে রে ভাই বাকি খাইতে যাবে আমি কি খাবো বিশ্বাস করে এটা কত খারাপ কত মারাত্মক এটা এই দুঃখ যে দুঃখ আমার হইছে ভাই মানে যে কষ্ট আমার হইছে এটা আপনি জীবনে বুঝবেন না ভাই এটা না খান আপনি ওকে আমার দিয়ে দেন আমার ডামরে দিয়ে দিলাম এখন আসলে আমি করিস না তো এই যে একটা পড়ে গেছে না ওটা হালাই দিস না আগে আচ্ছা যাক ওটাও হালাই দিলাম সমস্যা নেই কোনো সমস্যা নেই এইটুকুতেই যা হবে তা খালি ও আপনাদেরকে বলবে পরের চ্যালেঞ্জ ইনশাল্লাহ দোয়া করবেন সবাই যেন বেঁচে থাকি আর পরের চ্যালেঞ্জে দেখা হয় হ্যাঁ চাবা ভালো মতো মুখ বন্ধ করে হ্যাঁ মুখ বন্ধ করা লাগবে না মুখ খুলেই চাবা মানে আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে তো এখানে বুঝতেছি কী করলে হবে আর কিছুই করা লাগবে না খালি ও খালি চাবা কতক্ষণ তারপর দেখবেন আমার সঙ্গে সঙ্গে করে রস দিতে রস গিলাম তুমি চাবো আগে আমি যখন বলবো রস গিলতে তখন রস গিলবা এর আগে চাইলে তুমি রস গিলতে পারো কিন্তু আমি যখন বলবো তখন তোমার গিলতে হবেই সো এটা হচ্ছে রুলস ফেটটা যাবে একটু পরে এখন না এত কিন্তু না করে এই ওঠা মানে সব কিছু লিমিটস না এরকম কেমন শাস্তি না মানবো না মাগডা ভাই সব কিছু থেকে এই আছে এই শাস্তিটা কিন্তু মেনে নিয়েছিলাম মানে আমি কোনো অজুহাত দেখিনি আপনারা আবার বলবেন সুলতান ভাই নুরজাহান তো সব মেনে নেয় আপনি মেনে নেন আপনি ওটা মেনে নিয়েছিলাম ভাই দেখেন আপনারা যারা যারা দেখছেন তা তো মনে আছি রস গেল তো সাবা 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 আরেকবার হ্যাঁ ওদিকে বন্ধুর দিকে তাকা আমার দিকে দেখি তো তাকা কর তো হ্যাঁ রস গেল দেখি তো দেখা তো দেখা হ্যাঁ ফেল গেল দে আকর আমি খুশি এবার খালি এও বুঝবে রে ভাই তুই যা খাইতে যাবি আমার নাম তোর মনে পড়বে খালি আচ্ছা খা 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 শশা না শশা পিঁয়াজ তো যা মনে আছে খা গেল দেখতে তো মজা লাগে গেল আর মুখের এক্সপ্রেশন দেখতেছেন আপনারা কেমন লাগে সত্যি কথা খুব মজা
পরে তো নিজে কাঁদবি, পরে তো আমার কবি ভাই আমার অবস্থা কাহিল, এখন স্বীকার কর। তিতা এত কিছুই না, যখন একটু পানি খাবে টাকা তাতে শেষ করেন। এটা এটা গেলে আপনি একবার ট্রাই করে দেখেন ভাই, এরকম এক পিস খালি, এক পিস আমি আপনাদের চ্যালেঞ্জ দিলাম, একটা পিস খালি খাবেন ভাই, খেয়ে খালি রসটা গিলবেন, ঠিক আছে? এরপরে আপনি যা খাইতে যাবেন, একটু পানি খাবেন বা একটু মানে আসলে মুখে লালা যে গিলে মানুষ ওইটা গিলবেন, তখন আপনি বুঝবেন ভাই দুনিয়াতে তিতা কারে বলে আর তিতা কত প্রকার কি কি। আপনি এর আগে কোনোদিন এত তিতা খান নাই। করলো তিতা তিতা না মানে কি জানি তিতাও না ভাই, এটা তিতার চাইতে যদি কিছু থাকে মানে একবার সর্বোচ্চ তিতা, এটা হচ্ছে চিরতা ভাই। আর পানি খাওয়ার চাইতে এটা মারাত্মক, যদি আপনি খালি চাবাই এটা রস খান ভাই, এটা কি বলবো ভাই, আপনি যাই খান ভাই কিচ্ছুই হয় না রে ভাই। 2-3 ঘন্টা পর্যন্ত আমার মানে দেখি যে খালি তিতা লাগতেছে, একটু লালা গেলি ভাই, হ্যাঁ ওইটা কি বলবো ভাই, আমি ওই যে মানে স্মৃতি এত চেষ্টা করি। তখন আমি একটা কিন্তু ওই ভিডিওর আবার ইয়ে তো একটা পিন কাউন্ট করে দিয়েছিলাম যে ভাই এত কিছু খাইলাম তারপর তিতা একটু কমে নাই। আল্লাহ হাফেজ ভাই।